As a flower bouquet. Thank you for speaking with us. And thank you. Thank you so much, ma'am. Coming in, and it's a pleasure from Dr. Agarwal's to host everybody. I would like to thank ma'am, Mrs. Chandrima Bhattacharya. She's the Minister of Health and Family Welfare. She has taken various positions earlier as well as Minister in law, other departments. So thank you, ma'am, for in finance as well, ma'am. Yes, ma'am. And thank you, ma'am, for taking your time. To all of you who are present here today, including my media friends, because without them, we are nowhere. So today, it's a pleasure for us that Agarwal Eye Hospital, this is the third one they are inaugurating today to give service to the people at large of our state. And I believe it's not, the hospital is not only for one state, it is for everyone. Anybody who has spoken so well about the hospital that we've come. Thank you so much. Thank you so much. She's a lawyer, so she can. She's a lawyer. She can edit the words right. And actually, contrary to Madam's words, her past experiences are actually what make her the best fit for this role. Because now she has law, she has finance, and health. Oh, you said. Now, you came from there. So those experiences are what make her best suited to serve healthcare. As everyone knows, healthcare is one of the most complicated fields to fix. And kudos to Madam to take it up and do such a good job, obviously with Big Madam. So what we are doing is, we have started off and for the last 4 to 5 months that we've been here, we are giving free consultation to everybody. So most of the patients who've come in, we've not charged a single rupee for consultation. They've got free consultation from doctors because we want more and more people to get this service from us. Not only here, actually across our group, we also have a charitable wing. In Chennai, we run a very large charitable wing also where we do even procedures, where we do surgeries also free of cost. That is something that we are expanding across India as well. So as we move forward, as we become bigger and bigger, this is also something that we continue doing. We want to cater to all classes of people. We are not restricted to one particular class. That is why we are looking at all kinds of services, all kinds of packages, ensuring that every class is taken care of. Within this free consultation, which cases are given? Sorry? Which case? I mean eye checkup and also the IOP or slit lamp case. Everything means everything. Everything. We cannot segregate this test free and that is very stuff. We are just giving free for everything. OCD আমরা ফ্রি করতে পারছি না কিন্তু আমরা মিনিমাম চার্জে করবার চেষ্টা করছি মিনিমাম চার্জটা আমরা এখন ঠিক করি সেটা আমরা জানিয়ে দেবো দু একদিনের মধ্যে মানে যেটুকু হচ্ছে কস্ট টু কস্ট প্রাইস উই আর নট টেকিং এনি কাইন্ড অফ অ্যাডভান্টেজ অফ দ্য টেস্ট উই আর গোয়িং অনলি ফর দ্য কস্ট টু কস্ট প্রাইস ওপিডি আপনাদের কিরকম চার্জ আছে এখন আমরা ফ্রি চালাচ্ছি ওপিডি আমরা এখন ফ্রি চালাচ্ছি ইট ইজ স্প্রেড থ্রু আউট দ্য ওয়ার্ল্ড দিস ইজ নট লাইক দ্যাট ইজ অনলি ইন বেঙ্গল অর ইন চেন্নাই ইট হ্যাজ অলমোস্ট 160 ব্রাঞ্চেস And throughout the world, it has the presence in African countries as well. And Dr. Agarwal's group is planning to spread throughout the India within a span of 2 or 3 years with another 200 to 300 hospitals. কলকাতাকে বেছে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে অর্থনৈতিক যথেষ্ট উন্নত কেউ বলবে না পিছিয়ে নেই কিন্তু যদি আরও বেটার সার্ভিস দেওয়া যায় তাহলে কেন নয় যদি বেস্ট অফ দ্য সার্ভিস যেটা ওয়ার্ল্ডে পাওয়া যাচ্ছে সেটা কলকাতায় যদি ল্যাকিং থাকে তাহলে কেন আমরা এসে দেবো না
সেই জন্য কলকাতাকে বেছে নেওয়া উইথ স্টেট অফ দ্য আর্ট হসপিটাল, যাতে এখানে বেস্ট অফ দ্য সার্ভিস থ্রু আউট দ্য ওয়ার্ল্ড যেটা অ্যাভেলেবল সেটা যাতে এখানে রিজনেবল চার্জে, আমি কখনোই বলবো না শূন্য চার্জে, রিজনেবল চার্জে যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয় সেটা হচ্ছে ডক্টর অগ্রওয়ালের লক্ষ্য। এত বড় একটা হসপিটালে যেভাবে স্যার ব্রিফ দিলেন যে এখানে হসপিটালে এসে কোনো হসপিটাল হসপিটাল ফিলিং নেই, এবং আমার নিজের আই চেক আপ স্যার নিজে করেছেন একটু আগে, ভীষণ কমফর্টেবল ছিল, ভীষণ স্মুথ ছিল। এই মুহূর্তে টাচফুট আমার চোখে কোনো সমস্যা নেই, কিন্তু ভবিষ্যতে ডেফিনেটলি আমি এখানে আসব চেক আপ করাতে, বা অন্য যে ব্রাঞ্চগুলো আমাদের সাউথের দিকে আছে সেখানে যাব। এবং কলকাতায় আস্তে আস্তে এত কি বলবো লেটেস্ট টেকনোলজির আই হসপিটাল হচ্ছে, এটা তো একটা মানে দারুণ ব্যাপার, মানে ইটস এ গ্রেট ইনিশিয়েটিভ আই মাস্ট সে। এবং মাই বেস্ট উইশেস টু ডক্টর আগারওয়ালস আই হসপিটাল। থ্যাংক ইউ সো মাচ। একটা কথাই বলার আছে, দয়া করে আমাদের হসপিটালে আসুন, আপনারা অনুভব করুন আমরা কি কি করতে পারি। যদি আপনাদের সার্ভ আমরা করতে পারি তাহলে আপনারা আরো বেশি করে আসুন, যদি আপনাদের করতে না পারি আমরা নিজে থেকেই চলে যাব। সাধারণ মানুষ যে আসবেন, আপনারা রেট নিয়ে ফ্লেক্সিবল বুঝলাম, কিন্তু সাধারণ মানুষ যারা আসবেন তারা কি করে এই সুবিধাগুলো মানে উপলব্ধি করতে পারে? আমরা তো বলেইছি আমরা এখন কিন্তু কস্ট টু কস্ট কাটিং এ যাচ্ছি, আমরা কিন্তু কখনোই আর কি আমরা এখনই লাভ করার কথা চিন্তাই করছি না, যাতে আমরা আগে চাই মানুষের আমাদের কাছে আসুন, আমাদের আগে অনুভূতি তাদের আমাদের সার্ভিসগুলো তারা পান, তারা যদি মানে তারা যদি স্যাটিসফাইড হন আমরা ডেফিনেটলি ভবিষ্যতে আরও আমাদের এক্সপ্যান্ড করবো। মানে কি আমরা ধরে নিতে পারি যে আপাতত যে রেট আপনারা দেবেন অর্থাৎ চিকিৎসার যে খরচা হবে সেটা অন্য বড় হাসপাতালের তুলনায় অনেকটাই কমে হবে? অবশ্যই, নাহলে আমরা এই কথাটা আমরা এখন ফ্রি দিতেই পারছি, আমাদের যেহেতু অন্যান্য হসপিটালগুলো খুব ভালো চলে আমরা সেখান থেকে কিছু টাকা এনে এখানে আমরা ইনভেস্ট করতেই পারি, এবং তাতে কি হবে আমরা অনেক কম পয়সায় অনেক বেশি মানুষকে সার্ভিস দিতে পারবো। আমরা এখানে সব রকম পরিষেবাই দিচ্ছি, রিফ্র্যাকটিভ সার্জারি থেকে শুরু করে সব রকমের রেটিনা সার্জারি, সব রকমের ক্যাটারাক সার্জারি, সব রকমের গ্লকোমা সার্জারি, এবং সবচেয়ে বড় কথা পেডিয়াট্রিক অপথালমোলজি এবং কর্নিয়া সার্জারি সব আমরা এখানে রাখার ব্যবস্থা করেছি। আপাতত আমরা ফেব্রুয়ারি পর্যন্ত রেখেছি, আমরা রেসপন্স অনুযায়ী আমাদের এক্সটেন্ড করার কথা ভাবা হচ্ছে।